হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রমার পৃথিবী। আর আমি রমা। আজকে আবারও তোমাদের সামনে আমি চলে এসেছি। আর অবশ্যই দেখে বুঝতে পারছো যে আজকেরও আমরা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি, ইটিং চ্যালেঞ্জ। আর আমার সাথে আছে আমার বোন, আবারও আমি চলে এসেছি। আর আজকে চ্যালেঞ্জ করব চিকেন ফুচকা, চিকেন আর ইয়াম্মি ইয়াম্মি পিৎজা, যেটা আমরা বাড়িতেই বানিয়েছি। ও বানিয়েছে, তো সেই জন্য আমার দিকে ওরকম ভাবে দেখছিল। তো যাই হোক, চ্যালেঞ্জটা শুরু করা যাক। ভীষণ এক্সাইটেড খাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক। দুটো রাউন্ড হবে না, দুটো রাউন্ড করে তুমি আগের বারের মতো জিততে চাইবে। তিনটে রাউন্ড হবে? কোনো রাউন্ড না, সব একসঙ্গে যে যেরকম পারবে খেয়ে নিতে পারবে একসঙ্গে সব কিছু। হ্যাঁ, তিনটে রাউন্ড হোক। তো প্রথমে আমি ফুচকা খাবো, তুইও ফুচকা খা, কারণ ফুচকাটা না নরম হয়ে যাবে, ভালো লাগবে না। তো চলো শুরু করা যাক। আমি ডেসক্রিপশন বক্সে আমার চ্যানেলের লিংক দিয়ে দেবো, অবশ্যই চেক করে নেবে। আমিও ভিডিও দিয়ে থাকি, আমি একটু প্রমোশন নিয়ে নিচ্ছি ওর থেকে। ঠিক আছে, আমার ওর চ্যানেলের সাথে সাথে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও আর দেখো। তো চলো শুরু করা যাক। 1 2 3 স্টার্ট। কত হেল্প করেছে। বললে তো হবে না। ভর্তি হতে চিকেন খাবো।
ছোট বাচ্চারা হারবে আর শাস্তি নেই। ছোট না বাড়বে তো ভালো। আমার মনে তো তখন চিকেনটা একটু বেশি হয়ে গেছে, আমার ভালো লাগবে না চিকেন। বাবা আমাকে রেডি করছে। বাবুকে খাওয়া জল দিয়ে দিয়ে ও খাচ্ছে জল দিয়ে দিয়ে। আমি জিতে গেছি আবারও। আমারটা অনেক পিস ছিল তো খেতে অনেক টাইম লাগবে। বুঝতে গেছি খুব কষ্ট করে জিতে যাতে শাস্তিটা না পেতে হয়। আমি তো ভেবেছিলাম খেতেই পাবো না, তাও ভাবলাম যে না, যদি না খেতে পারি তাহলে তো আমাকে আরো কঠিন শাস্তি পেতে হবে। শাস্তি পাওয়ার বাবা খেয়ে নিয়ে আসি ভালো। তাড়াতাড়ি আমি আবার ওকে শাস্তি দেওয়ার জন্য যে শাস্তিটা বেড়ে গেছে সেই শাস্তিটা নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছে। কি আর করবো, শাস্তি পেতে হবে, এত খাবার পরেও শাস্তি। সত্যি এত খাওয়ার পরেও তোমাদের ভালো লাগার জন্য তাদের শাস্তি দিই। তোমরা একটু লাইক করে দিও প্লিজ। চলো শাস্তিটা নিয়ে আসা যাক। তো বন্ধুরা, কালকের চ্যালেঞ্জে আমি হেরে গেছি। আর কালকের অনেক রাত হয়ে গেছিল, তো কালকের শাস্তিটা আর নেওয়া সম্ভব হয়নি। তো আজকে তার পরের দিনে না, সম্ভব হয়নি না, ও বলছিল শাস্তি নেবই না, ওই জন্য বলি না বলেছি। হ্যাঁ, বলছে আমি শাস্তি নেবই না, রোজ রোজ আমার শাস্তি নিতে ভালো লাগে না, ওই জন্য শাস্তি দেওয়া হয়নি। আজকের আমি জোর করে শাস্তি নেওয়াবো বলে বসালাম। তো কি শাস্তি নিয়ে এসেছি দেখা যাক। আইলাইনার আর লিপস্টিক। আইলাইনার লিপস্টিক পরে তুই ভালো করে পড়াবি তাহলে। কিন্তু খাওয়া কমপ্লিট করতে পারিনি, ওকে নাকি আমি ভালো করে পড়াবো। মজা তো কারণ দেখেনি। হ্যাঁ, ভালো করে ভালো জিনিস এনেছি বলেই যে ভালো রকম কিছু হবে তার কোনো মানে নেই। এটা দিয়ে আমি ওকে ঠিক পড়াবো ঠিকই, কিন্তু আমার চোখটা থাকবে বন্ধ আর ওকে আমি আইলাইনার আর লিপস্টিক পরিয়ে দেবো আন্দাজে আন্দাজে। আর ভেবে না ওর লুকটা ওর কেমন হবে। তো চলো আমি ভালো করে সুন্দর করে সাজিয়ে দিই আমার দিদির মুখটা। ফার্স্টে আমি আইলাইনারটা করাবো, তারপর আমি লিপস্টিকটা করাবো। তা আমি এই চোখ বন্ধ করে নিলাম, নিয়ে এবার এই কোথায় ভালো করে পড়া। এই মা চোখের মধ্যে ঢুকে যাচ্ছে, কি করছিস? চোখটা তো ভালো করে, এ আমার অর্ধেক চোখ বন্ধ করে, পুরো চোখ বন্ধ করতে জানে না। আমি তো ভাবি যে আমার পুরো চোখ বন্ধ হয়ে গেছে, কিন্তু পুরো চোখ যে বন্ধ হয় না আমি বুঝতে পারি না।
কিন্তু আমি আর্ধেক চোখ থাকলেও আমি দেখতে পাই না। একবার পড়ালি তো, দুবার তিনবার বাবা এবারে ওর দিকেটা প্রথমবার চোখ খুলে দেখলাম ভালো হয়েছিল, কিন্তু ওই জন্য আমি মজা করে পড়া না, ইচ্ছা করে বাঁকিয়ে পড়াচ্ছিস ভালো করে পড়িয়ে নি। যাতে আমার সুন্দর দেখায়, বাজে করে দিচ্ছিস। এই চোখের মধ্যে ঢুকে গেছে। তুই তো জানিস তো আমি যে চোখটা বন্ধ করে থাকবো, তুই তো একটুখানি তো ভালো করে চোখটা বন্ধ চোখের করবি। মধ্যে। চোখ ভালো করে বন্ধ করে থাক, জ্বালাই জ্বলে যাবে তো। না আর এটা পড়ে না, এবার লিপস্টিকটা পরে নিই। ওয়াও, আইশ্যাডো হয়ে গেছে। বাইরে হয়ে যাচ্ছে, ভালো করে দে, ভালো করে দে। ও কি ডিপ করে বলে দেবো। নিচে পড়াচ্ছিস কেন? কোথায় তো এটা আর পড়াতে হবে না। চোখ আর হয়ে গেছে। বাবুর দিকে দেখা। বাবু তোর মাকে দেখবি আর। বাবু দেখবে না, বাবু এ সকালে বাবা, সকালে এই ঘুম দেখ, থেকে উঠেছে। বাবাই, এ বাবা, আমাকে সাজিয়ে দিয়েছে, দেখ বাবা। দেখবে না, ভালো করে দেখাও বন্ধুদেরকে। শাস্তিটা কেমন লেগেছে নিচে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আমাকে বলেছিলাম যে সুন্দর করে সাজাতে, এই তো সুন্দর করে সাজানো। হ্যাঁ, চোখ বন্ধ করে যথেষ্ট সুন্দর সাজিয়ে। এই সুন্দর সাজিয়েছে, দেখো দেখো কিরকম কত লাগে। সুন্দর, এই লাইনটা একদম পুরো স্ট্রেট আছে। বাইরে বেরোলে কি হবে, এই লাইনটা স্ট্রেট আছে, তাই না বলো? আমি হাসছি, আবার কেমন বাজে করে সাজিয়ে দিয়েছে। ফালতু একদম যেন। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। প্লিজ একটা সাবস্ক্রাইব তো করে দিতেই পারো তোমরা, বলো, এত সুন্দর শাস্তি পাওয়ার জন্য। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি চলে আসব। আর কি শাস্তি দিলে তোমাদের ভালো লাগবে সেটা অবশ্যই করে জানিয়ে দিও, সাথে সাথে লাইক করো আর অনেক অনেক শেয়ার করো। তো আজকের এই পর্যন্ত, টাটা। টাটা।